হাই গাইজ, অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এলাম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি এটি একটি অমরন কোম্পানির অটোমেটিক ব্লাড প্রেশার মনিটর। এটি আজকে আনবক্সিং করব। আমি এটি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, কিন্তু ফ্লিপকার্টে আমার একটু দাম বেশিই লাগলো। আহ, বাজারে দাম একটু কম, খোলা বাজারে। কেন ফ্লিপকার্টে এখন দাম বেশি লাগছে অনলাইনে, এটা বুঝতে পারছি না। তো আপনারা রিভিউ দেখুন, কিন্তু খোলা বাজার থেকে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখুন প্রাইস আছে 2330 টাকা। আমার এটা পড়েছে 1900 1900 টাকার মতো পড়েছে। তো অমরনের খুব সুন্দর একটি ব্লাড প্রেশার মনিটর। এটি তৈরি হয়েছে, এটা জাপানি কোম্পানি। এই যে অমরন হেলথ কেয়ার ইন জাপান, এটি তৈরি হয়েছে ভিয়েতনামে তৈরি হয়েছে। তো চলুন আনবক্সিং করে দেখি। প্রথমে একটি ইনভয়েস দেখতে পাচ্ছেন, 1999 টাকা। হ্যাঁ, 1999 টাকা আমার পড়েছে। ম্যাট্রিক্স হেলথ কেয়ার, অর্ডার থ্রু ফ্লিপকার্ট। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে কি আছে। প্রথমেই কাফ, খুব সুন্দর। সেই সঙ্গে আছে 4টি ডুরাসেল ব্যাটারি। 4টে ডুরাসেল ব্যাটারি দিয়েছে। অমরনের ওয়ারেন্টি কার্ড, এটা 3 বছর জেনারেল ওয়ারেন্টি আছে। দেখুন, এই যে 3 ইয়ার ওয়ারেন্টি, সেই সঙ্গে আরো 2 বছর, টোটাল 5 বছরের ওয়ারেন্টি আছে। ইউজার ম্যানুয়াল, মডেল নম্বর হেম 7120, ইনস্ট্রাকশন ম্যানুয়াল, অটোমেটিক ব্লাড প্রেশার মনিটর। ইনস্ট্রাকশন দেওয়া আছে, দেখুন কিসের কি, ট্রাবল শুটিং। এটা পাশে রেখে দিই। ব্লাড প্রেশার মনিটর, খুব সুন্দর। এটি এলইডি ডিসপ্লে। দেখুন, সিস্টোলিক মিলিমিটার্স অফ মার্কারি, ডায়াস্টোলিক মিলিমিটার্স অফ মার্কারি, পালস পার মিনিট। এটা স্টার্ট স্টপ সুইচ দিয়েছে। পিছনে আমরা দেখে নিই, অমরন হেলথ কেয়ার জাপান, মেড ইন ভিয়েতনাম। এখানে কাফ র্যাপিং গাইড দেওয়া আছে। এটি কি কি কাজ করবে, মোটামুটি 40 মিলিমিটার অফ মার্কারি টু 299 মিলিমিটার পার মার্কারি, এর মধ্যে, এই রেঞ্জের মধ্যে প্রেশার চেক করে দিতে পারে। যদি ভেরি হাই প্রেশার হয়, সঙ্গে সঙ্গে একটি ইন্ডিকেটার আছে, যে হাইপার টেনশন ইন্ডিকেটার, সঙ্গে সঙ্গে সেটি ইন্ডিকেট করে দেবে। তো আমরা দেখে নিই এর কাজগুলো কি।
বক্সের মধ্যে কি কি আছে আমরা দেখে নিয়েছি। তো মেজারমেন্ট মেথড হচ্ছে অসিলোমেট্রিক মেথড। ব্লাড প্রেশার দেখুন 20 to 280 millimeters of mercury, pulse range 40 to 180 beats per minute, accuracy ±3 millimeters per mercury, ব্যাটারি লাইফ মোটামুটি 1000 মেজারমেন্ট হবে। খুব ভালো। হ্যাঁ, বাজারে এই জাপানি অমরন কোম্পানি ডাক্তাররা রেকমেন্ড করে যে যদি আপনি ডিজিটাল প্রেশার মাপার মেশিন কিনতে চান তাহলে অমরন বেস্ট। এই দামে প্রাইস রেঞ্জে এটা মোটামুটি 1500 থেকে 2000-এর মধ্যে পাওয়া যায়। আপনারা খোলা মার্কেট একটু দেখে নেবেন। তো বেস্ট হেম 7120। চলুন আমরা এটাকে অন করে দেখি। অন করে দিলাম। অন করতেই প্রেশার মাপা শুরু করে দিয়েছে। এখানে দেখাচ্ছে 0E1। ইনস্ট্রাকশন অনুযায়ী দেখে নিই। E1 এর অর্থ এয়ার প্লাগ ডিসকানেক্টেড, ইনসার্ট দ্য প্লাগ সিকিউরলি, আর্ম কাপ নট অ্যাপ্লাইড কারেক্টলি, এয়ার ইজ লিকিং ফ্রম দ্য আর্ম কাপ। ওকে, খুব সুন্দর আর্ম কাপ দিয়েছে। দেখুন কি এই ব্যান্ডের মুখ, এটা এখানে যাবে। এখানে দেখছেন একটা জিনিস, এই যে এটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটি আমাদের যে আর্ম আছে, এই যে হাত, এইখানটার এই সোজাসুজি থাকবে অ্যারো চিহ্নটি। দেখুন আপার আর্মে যখন আমরা এটা দিচ্ছি, এই যে ঠিক এই সোজাসুজি এটি থাকবে হাতের, এইভাবে রাখতে হবে। এবার এটি কানেক্ট করব। দেখুন এবার চালিয়ে দিচ্ছি। প্রেসার ক্রিয়েট করছে। দেখুন মেপে নিল, কিছুক্ষণ এখানে রাখলো, আমার পালস রেট মেপেছে। সিস্টোলিক প্রেশার 128, ডায়াস্টোলিক প্রেশার 90। খুব সুন্দর কাপ, আরামদায়ক, লেটেক্স ফ্রি। ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানে যে হাতের ঠিক কোন জায়গাটায় রাখতে হবে। অমরনের অরিজিনাল। এই যে প্রেশার আমরা মাপলাম, এর রেকর্ড কিন্তু রেখে দেবে, ডিলিট হবে না। আজকের ডেটে এই সময়ে কত প্রেশার মাপা হয়েছে এটি মেমোরিতে রেখে দেবে। যদি ভুলে যান, বারবার চেক করার দরকার নেই যে এইটা আমি মেপেছিলাম। তো গাইজ, আপনারা যদি মনে করেন যে ডিজিটাল প্রেশার মেশিন
বাড়ির বাবা মা বয়স্ক মানুষদের প্রেশার মাপার জন্য নেবেন, তাহলে অমরনের এই প্রেশার মেশিন, ডিজিটাল প্রেশার মেশিন খুব সুন্দর, আম, খুব ভালো। দেখছেন অ্যাকুরেট মাপ দিয়েছে। আমি দেখেছি অনেক ডাক্তারবাবুরা এটি ইউজ করেন, তাড়াতাড়ি দ্রুত কাজ করে বলে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখলেন, ধন্যবাদ। আর যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।